রবিপক্ষে আজ আমরা শুনব কবিগুরুর জীবনের এক বিয়োগান্ত অধ্যায়। কবির জীবন জুড়ে থাকা এক নারীর উদ্দেশ্যে তার অন্তরের স্মৃতিচারণ তবু মনে রেখো। রচনা সুদীপ দে, অংশগ্রহণে শর্বরী দত্ত ও সুদীপ দে, শব্দ সংযোজনা ও সম্পাদনা অরিন্দম দত্ত। 1935 সাল। কদিন আগে 75-এ পা রেখেছেন কবি। জুন মাসের এক সকালে তার মন টানল চন্দননগরে মোরন সাহেবের বাগান বাড়িটা, যে বাড়ির পরতে পরতে জড়িয়ে রয়েছে কবির যৌবনের অজস্র কাহিনী। সর্বত্র ছড়িয়ে রয়েছে আরও একজনের পদচিহ্ন, যার স্নেহের স্পর্শে আর ভালোবাসার ছোঁয়ায় বিকশিত হয়েছে তার কাব্য প্রতিভা। বাড়ির বাগানে পা রেখে কবি হারিয়ে গেলেন স্মৃতির সাগরে। নতুন বৌঠান, আজ 50 বছর নয়নের সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছ যে ঠাই। আজ 50 বছর পর তোমার টানে হাজার কাজের থেকে বিরতি নিয়ে ফিরে এসেছি এই বাগান বাড়িতে, আমাদের যৌবনের লীলাভূমিতে। দেখতে পাচ্ছ নতুন বৌঠান, আজও বয়ে চলেছে সেই গঙ্গা, আজও সেই শিউলি গাছটা তার ফুলের আসন বিছিয়ে তোমার আমার পথ চেয়ে দাঁড়িয়ে আছে। মনে পড়ছে সেই শব্দহীন তবু বাংময় দুপুরগুলো? আমি তোমাকে শোনাচ্ছি আমার নতুন কবিতা, তুমি কখনো উচ্ছ্বসিত, কখনো তুমি প্রবল সমালোচিকা। তোমার নিজের হাতে গড়া কত নতুন নতুন পদ আর নতুন নতুন মিষ্টি তৃপ্ত করছে আমার রসনা। বাষ্প যেমন জোর করে আটকে রাখা যায় না, এক সময় সে আগল ভেঙে ছড়িয়ে পড়ার পথ করে নেয়। তোমাকে ঘিরে আমার সব আবেগ, সবটুকু ভালোবাসা যেন বাঁধ ভাঙা কল্লোলে ছড়িয়ে পড়ল ভারতী পত্রিকার পাতায়। সেই গঙ্গার ধার মনে পড়ে, সেই নিস্তব্ধ নিশীথ, সেই জ্যোৎস্নালো, সেই দুইজনে মিলিয়া কল্পনার রাজ্যে বিচরণ, সেই মৃদু স্বরে গম্ভীর আলোচনা, সেই দুইজনে স্তব্ধ বসিয়া থাকা। তাহারা সব চলিয়া গিয়াছে, কিন্তু আমার ভাবগুলির মধ্যে তাহাদের ইতিহাস লেখা রহিল। এক লেখা তুমি আমি পড়িব, আরেক লেখা আর সকলে পড়িবে। এই লেখা বিস্ফোরণ ঘটালো আমাদের পরিবারে। মেজবউ বাবামশাইকে দেখালেন প্রবন্ধটা। তার মতো প্রাজ্ঞ মানুষের আর কিছুই বুঝতে বাকি রইল না। বিয়ে দিলেন আমার। 23 বছরের আমি বিয়ে করলাম 9 বছরের এক বালিকাকে। মেনে নিলাম বিনা বাক্য ব্যয়ে। শেষ পর্যন্ত ন্যায্য অসম্মতিকে বলবৎ রাখবার শক্তি বিধাতা যে আমাকে দেননি। তাই বিয়ের রাতে কড়ি খেলার সময় কড়িগুলো চারদিকে ছড়িয়ে ফেলে বলেছিলুম, জীবনটা আজ থেকে এলোমেলো হয়ে গেল। নতুন বৌঠান, তুমি তো রয়ে গেলে তোমার 25 বছরে। দেখতে দেখতে কেটে গেল আরও 50টা বছর। আরও কত মৃত্যু দেখতে হলো। চলে গেলেন আমার ঘরণী মৃণালিনী, আমার আদরের ছুটি। চলে গেল আমার বুকের 3 ধন, বেলা, রানী আর সমী। চলে গেল আমার পুত্রপ্রতিম সুকুমার। তবু আমার 25 বছর বয়সে মৃত্যুর সঙ্গে যে পরিচয় হয়েছিল তা রয়ে গেল চিরস্থায়ী। তার পরবর্তী প্রত্যেক বিচ্ছেদের সঙ্গে মিশে অশ্রুর মালা দীর্ঘ করে গেঁথে চলেছি। কতদিন হয়েছে 3 তলার ছাদে একা পায়চারি করেছি রাতের বেলা। আকাশের দিকে তাকিয়ে বলেছি, কোথায় তুমি নতুন বৌঠান, কোথায় তুমি? একটি বার আমার সামনে এসে দাঁড়াও। দেখতে দেখতে এমনি করে রাতের পর রাত কেটে গেছে। তাই আজ এই বাগান বাড়িতে তোমাকে খুঁজতে এসেছি। একসময় বম্বে থেকে, বিলেত থেকে কত চিঠি লিখেছি তোমাকে। সেসব চিঠি তোমার শরীরটার মতো ছাই হয়ে মিশে গেছে বাতাসে। আজ এতকাল পর আবার তোমাকে পাঠাবো আমার নিমন্ত্রণের চিঠি। মনে পড়ে
যেন এককালে লিখিতাম, চিঠিতে তোমারে প্রেয়সী অথবা প্রিয়ে। একালের দিনে শুধু বুঝি লেখে নাম, থাক সে কথায়, লিখি বিনা নাম দিয়ে। তুমি দাবি করো কবিতা আমার কাছে মিল মিলাইয়া দুরূহ ছন্দে লেখা, আমার কাব্য তোমার দুয়ারে যাচে নম্র চোখের কম্প্র কাজল রেখা। সহজ ভাষায় কথাটা বলাই শ্রেয়, যে কোনো ছুতায় চলে এসো মোর ডাকে। সময় ফুরলে আবার ফিরিয়া যেও, বসো মুখোমুখি যদি অবসর থাকে। গৌরবরণ তোমার চরণমূলে ফলসা বরণ শাড়িটি ঘেরিবে ভালো, বসন প্রান্ত সীমন্তে রেখো তুলে, কপল প্রান্তে সরু পাড় ঘন কালো। একগুছি চুল বায়ু উচ্ছ্বাসে কাঁপা, ললাটের ধারে থাকে যেন অশাসনে। ডাহিন অলোকে একটি দোলন চাপা, দুলিয়া উঠুক গ্রীবা ভঙ্গির সনে। বইকালে গাঁথা জুথিমালিকার মালা, কণ্ঠের তাপে ফুটিয়া উঠিবে সাঁঝে। দূরে থাকিতেই গোপন গন্ধ ঢালা, সুখ সংবাদ মেলিবে হৃদয় মাঝে। এই সুযোগেতে একটুকু দিই খোঁটা, আমারই দেওয়া সে ছোট্ট চুনির দুল, রক্তে জমানো যেন অশ্রুর ফোঁটা, কতদিন সেটা পরিতে করেছ ভুল। আরেকটা কথা বলে রাখি এইখানে, কাব্যে সে কথা হবে না মানানসই, সুর দিয়ে সেটা গাহিব না কোনো গানে। তুচ্ছ শোনাবে তবু সে তুচ্ছ কই। একালে চলে না সোনার প্রদীপ আনা, সোনার বিনাও নয় আয়ত্ত গত। বেতের ডালায় রেশমি রুমাল টানা, অরুণ বরণ আম এনো গোটা কত। গদ্য জাতীয় ভোজ্যও কিছু দিও, পদ্যে তাদের মিল খুঁজে পাওয়া দায়। তা হোক, তবু লেখকের তারা প্রিয়, যেন বাসনার সেরা বাসা রসনায়। ওই দেখো, ওটা আধুনিকতার ভূত মুখেতে যোগায় স্থূলতার জয় ভাষা। জানি অমরার পথ হারা কোনো দূত জঠর গুহায় নাহি করে যাওয়া আসা। তথাপি স্পষ্ট বলিতে নাহি তো দোষ, যে কথা কবির গভীর মনের কথা। উদর বিভাগে দৈহিক পরিতোষ, সঙ্গী জোটায় মানসিক মধুরতা। শোভন হাতের সন্দেশ পান্তোয়া, মাছ মাংসের পোলাও ইত্যাদিও যবে দেখা দেয় সেবা মাধুর্যের ছোঁয়া, তখন সে হয় কি অনির্বচনীয়। বুঝি অনুমানে চোখে কৌতুক ঝলে, ভাবিছ বসিয়া সহা ষষ্ঠা ধরা। এ সমস্তই কবিতার কৌশলে, মৃদু সংকেতে মোটা ফরমাস করা। আচ্ছা, না হয় ইঙ্গিত শুনে হেসো, বরদানে দেবী না হয় হইবে বাম। খালি হাতে যদি আসো তবে তাই এসো, সে দুটি হাতেরও কিছু কম নহে দাম। সেই কথা ভালো, তুমি চলে এসো একা একা। বাতাসে তোমার আভাস যেন গো থাকে, স্তব্ধ প্রহরে দুজনে বিজনে দেখা। সন্ধ্যা তারাটি শিরিষ ডালের ফাঁকে। তারপরে যদি যাও ফিরে ধীরে ধীরে, ভুলে ফেলে যেও তোমার জুথির মালা। ইমন বাজিবে বক্ষের শিরে শিরে, তারপরে হবে কাব্য লেখার পালা। যত লিখে যাই ততই ভাবনা আসে, লিফাফার পরে কার নাম দিতে হবে। মনে মনে ভাবি গভীর দীর্ঘশ্বাসে, কোন দূর যুগে তারি কি হার কবে। মনে ছবি আসে, ঝিকিমিকি বেলা হলো, বাগানের ঘাটে গা ধুয়েছ তাড়াতাড়ি। কুচি মুখখানি বয়স তখন 16, তনু দেহখানি ঘিরিয়াছে ডুরে শাড়ি। কুমকুম ফোঁটা ভুরু সঙ্গমে কিবা, শ্বেত করবীর গুচ্ছ কর্ণমূলে। পিছন হইতে দেখিনু কোমল গ্রীবা, লোভন হয়েছে রেশম চিকন চুলে। তাম্র থালায় গোড়ে মালাখানি গেঁথে, সিক্ত রুমালে যত্নে রেখেছ ঢাকি। ছায়া হেলা ছাদে মাদুর দিয়েছ পেতে, কার কথা ভেবে বসে আছো জানি নাকি। আজি এই চিঠি লিখিছে তো সেই কবি, গোধূলির ছায়া ঘনায় বিজন ঘরে। দেয়ালে ঝুলিছে সেদিনের ছায়া ছবি,
শব্দটি নেই, ঘড়ি টিকটিক করে। ওই তো তোমার হিসাবের ছেঁড়া পাতা, দেরাজের কোণে পড়ে আছে আধুলিটি। কতদিন হলো গিয়েছ, ভাবিব না তা, শুধু রচি বসে নিমন্ত্রণের চিঠি। মনে আসে তুমি পূব জানালার ধারে পশমের গুটি কোলে নিয়ে আছো বসে, উৎসুক চোখে বুঝি আশা করো কারে, আলগা আঁচল মাটিতে পড়েছে খসে। অর্ধেক ছাদে রৌদ্র নেমেছে বেঁকে, বাকি অর্ধেক ছায়াখানি দিয়ে ছাওয়া। পাঁচিলের গায়ে চিনের টবের থেকে চামেলি ফুলের গন্ধ আনিছে হাওয়া। এ চিঠির নেই জবাব দেবার দায়, আপাতত এটা দেরাজে দিলেম রেখে। পারো যদি এসো শব্দবিহীন পায়, চোখ টিপে ধরো হঠাৎ পিছন থেকে। আকাশে চুলের গন্ধটি দিও পাতি, এনো সচকিত কাকনের ঋণী ঋণ। আনিও মধুর স্বপ্ন সঘন রাতি, আনিও গভীর আলস্য ঘন দিন। তোমাতে আমাতে মিলিত নিবিড় একা, স্থির আনন্দ মৌন মাধুরী ধারা। মুগ্ধ প্রহর ভরিয়া তোমারে দেখা, তব করতল মোর করতলে হারা। নতুন বৌঠান, মনে আছে সেই বৃষ্টি ভেজা দিনটার কথা? গঙ্গার ওপর স্তব্ধ কুয়াশার মেঘ যেন তাকিয়ে আছে জগৎ চরাচরের দুটি প্রাণিত সত্তার দিকে। এক অদ্ভুত খ্যাপামি যেন পেয়ে বসেছিল আমাকে। তোমার দু চোখে সেদিন দেখেছিলুম কাতর আহ্বান, খুঁজে পেয়েছিলুম আমার সব প্রেরণার উৎস। বিষণ্ণ আলোয় দেখেছিলুম তোমার মোহিনী প্রতিমা, অনুভবে দিয়েছিল ধরা তোমার প্রেমপূর্ণ মায়া। মেঘদূতম থেকে শুনিয়েছিলুম আষাঢ়স্য প্রথম দিবসে মেঘমাশ্লিষ্ট শানুং বা প্রক্রীড়া পরিণত গজপ্রেক্ষণীয়ং দদর্শ। শুনিয়েছিলুম বিদ্যাপতির গান। একটি দিন পড়িছে মনে মোর, উষার নীল মুকুট কাড়ি শ্রাবণ ঘন ঘোর। বাদল বেলা বাজায় দিল তুরি, প্রহরগুলি ঢাকিয়া মুখ করিল আলো চুরি। সকাল হতে অবিশ্রামে ধারাপতন শব্দ নামে পর্দা দিল টানি, সংসারের নানা ধ্বনিরে করিল একখানি। প্রবল বরিশনে পাংশু হল দিকের মুখ, আকাশ যেন নিরুৎসুক, নদী পারের নীলিমা ছায় পাণ্ডু আবরণে। কর্মদিন হারালো সীমা, হারালো পরিমাণ, বিনা কারণে ব্যথিত হিয়া উঠিল গাহি গুঞ্জরিয়া বিদ্যাপতি রচিত সেই ভরাবাদর গান। ভরাবাদর মহাভাদর শূন্য মন্দির মোর। ভরাবাদর মহাভাদর শূন্য মন্দির মোর। ভরাবাদর ঝঞ্ঝা ঘন গর্জন্তি সন্ততি, ভুবন ভরি বরি খন্তিয়া। कांत पाहुन बिरह दारुन, सघन खर शर हंतिया। कुलिश शत शत पात मोदित, मयूर नाचत मातिया। मयूर नाचत, मयूर नाचत, मयूर नाचत मातिया। मत दादुरी डाके डाहुकी, पाटी जावत छातिया। भराबादर महाभादर शूर्ण मंदिर मोर। भराबादर
ছিলাম এই কুলায় বসি আপন মন গড়া, হঠাৎ মনে পড়িল তবে এখনই বুঝি সময় হবে ছাত্রীটিরে দিতে হবে যে পড়া। হামায় গান চাহিনু পশ্চাতে, ভীরু সে মেয়ে কখন এসে নীরব পায়ে দুয়ারে ঘেঁষে দাঁড়িয়ে আছে খাতা ও বহি হাতে। করিনু পাঠ শুরু, কপল তার ঈষৎ রাঙা, গলাটি আজ কেমন ভাঙা, বক্ষ যেন করিছে দুরু দুরু। কেবলই যায় ভুলে, অন্য মনে রয়েছে যেন বইয়ের পাতা খুলে। কহিনু তারে আজকে পড়া থাক, সে শুধু মুখে তুলিয়া আঁখি চাহিল নির্বাক। তুচ্ছ এই ঘটনাটুকু ভাবিনি ফিরে তারে, ফিরেছে তার ছায়া মূরতি কালে রেখে পারে। স্তব্ধ আজি বাদল বেলা, নদীতে নাহি ঢেউ, অলস মনে বসিয়া আছি ঘরেতে নেই কেউ। হঠাৎ দেখি চিত্তপটে চেয়ে সেই যে ভীরু মেয়ে, মনের কোণে কখন গেছে আঁকি অবর্ষিত অশ্রু ভরা টাগর দুটি আঁখি। চেয়ে দেখো নতুন বৌঠান, সন্ধ্যা নামিছে মৌন মন্তরে, সব সঙ্গীত গেছে ইঙ্গিতে থামিয়া। আমারও যে যাবার সময় হলো, বিদায় দাও। তবু মনে রেখো, সেই ভালো, তবে তুমি চাও, তবে আর কেন মিছে করুণ নয়নে আমার মুখের পানে চাও। যদি এ চোখে ভাসিছে জল, এ শুধু মায়ার ছল, কেন কাঁদি তাও নাহি জানি। নীরব আধার রাতে তারকার ম্লান ভাতি, মোহ আনে বিদায়ের পানি। নিশি শেষে দিবালোকে এ জল রবে না চোখে, শান্ত হবে অধীর হৃদয়, জাগ্রত জগৎ মাঝে হাইব আপন কাজে, কাঁদিবার রবে না সময়। প্রেম জালে যদি থাকি কাছাকাছি, দেখিতে না পাও ছায়ার মতো আছি না আছি। মনে রেখো, তবু মনে রেখো।